হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি ভালো। ভালো কি আর আছি, তো যে তবু ভালো ক্ষণ লাগে। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, দেখি আমি, অনেকেই দেখে, ভিউজ হয়, কিন্তু কেউ লাইক করে না, কেউ কমেন্টও করে না, আর চ্যানেলটারে সাবস্ক্রাইবও করে না। তারপরে শেয়ার তো দূরের কথাই, কোনো কিছুই না, শুধু একটু দেখে ওই দুটুকুই। আমি খাইতে খাইতে কথা কই না, তো এমনিতে ভয়েস দিতাছি আর কি, ভয়েস করে কইতাছি। সবাই যারা যারা আমার ভিডিওটি দেখতাছো বা যারা ওই চোখের সামনে আয় বা দেখতাছো, প্লিজ দয়া করে সেটা সাবস্ক্রাইব করে লাইও আর লাইক কমেন্ট করো। তো আমি এডি কইতাছি, কেলেগা কইতাছি, অনেকেই অসুবিধা আছি, মানে সাবস্ক্রাইব করলে আর লাইক কমেন্ট করলে আমার যদি একটু তোমরার আশীর্বাদে, তোমরার দয়াতে যদি একটু ভালো সময় হয় বা ভালো হয়, তো তোমরা দয়া করে যারা যারা ভিডিওটি দেখো, দয়া করে সেটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটারে, আর লাইক কমেন্ট করো, প্লিজ প্লিজ প্লিজ। সবাইরে রিকোয়েস্ট করে কইতাছি যারা ওই ভিডিওটি দেখো। তো এটাই আমার কথা। আর আমি আজকে খাইতাছি হইছে ইয়ে দিয়া, এই কিটা জানি কয়, কবি ডাটা দিয়া, চরচড়ি, কবি ফুলকপির যে ডাটা আছে না, এই দিয়া চরচড়ি শস্যা দিয়া। আর হইছে গিয়া শুটকি মানে শুটকি মাছ আর কি, শুটকি মাছ দিয়া তরকারি, আলু বেগুন শিম এইসব দিয়া, শুটকি দিয়া ঝোল তরকারি, আর কবির ডাটা দিয়া চরচড়ি, এটি আমি খাইতেছি আজকে। আর আমার বাড়ি হইছে ত্রিপুরা, ইন্ডিয়াতে। তো প্লিজ আমার একটু সাপোর্ট করো সবাই। আমার ভিডিও যার ওই চোখের সামনে যাচ্ছে ওই দেখো, দয়া করে চ্যানেলটার একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করো, প্লিজ প্লিজ প্লিজ। তোমরা একজনের একটা সাবস্ক্রাইবে আমার একটু উপকার হইতে পারে। তোমরা একটু সাবস্ক্রাইব করলে একজনের উপকার হইতে পারে, এটাই তো অনেক না? তো তোমরা যদি ভিডিও দেখো আর সাথে সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেও, হয়তো আমার একটু উপকার হইতে পারে। তো প্লিজ দয়া করে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করো। ভিডিও খারাপ হইলে খারাপ কও, বালা হইলে বালা কও, আর কিভাবে মানে ভিডিও কিভাবে করণ লাগে হয়, যদি না হয় এটাও কও। তবু লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করো। তো আমার প্রায় খাওয়া দাওয়া শেষ। ভিডিও দেখলে প্লিজ দয়া করে সেটা কমেন্ট করো। আর এদিকে আমার ঘুমে হেও তাকে না দেখে